হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছে নতুন আরেকটা রেসিপি নিয়ে। আপনারা আলুর পরোটা সবাই বানাতে পারেন, তথাপি ভাবলাম আমি আপনাদের লগে শেয়ার করি। তো আমি প্রথমে 2 কাপ মান ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, অল্প চিনি দিয়েছি। চিনিটা খেতে ভালো লাগবে সেই জন্য দিয়েছি। এবার আমি অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নিব। বেশি করে পানি দেব না, নাহলে ময়দাটা ঢিলা হয়ে যাবে। এভাবে আমি অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নিব। পানিটা আমি আগে কুসুম কুসুম গরম করে নিয়েছিলাম, আপনারা ঠান্ডা পানিও নিতে পারেন। তো আমার ময়দা মাখানো হয়ে গেছে। এবার আমি 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এই হাতে আমি আলু চাটনিটা বানিয়ে নিব। এবার আলুটা আগে সিদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছিলাম, শুকান লঙ্কাটাও ভেজে নিয়েছিলাম। এবার আমি অল্প লবণ দিয়ে ডলে নিব। অল্প পেঁয়াজ দিলাম, আপনারা নাও দিতে পারেন পেঁয়াজ। এবার আমি আলু দিয়ে মিলিয়ে নিব। দেখতেই পারছেন আলু চাটনিটা কি সুন্দর আঠা আঠা হয়েছে। আমি তেল দেইনি। এবার আমি ময়দাটা দেখব কি সুন্দর ফুলে গেছে, নরম হয়ে গেছে। এবার আমি রুটি বানিয়ে নেব। আমি রুটিটা বেশি বড় করব না, ছোট করব, সেই জন্য আমি অল্প করে ময়দা দিব। আমার রুটিটা হয়ে গেছে। মাঝে এবার আলু চাটনিটা দিয়ে দিব। এবার আমি চারুফালে গোনা আটকে দিব, আটকে মুখটা অল্প ছিঁড়ে নিব। এবার আমি আরও অল্প ময়দা দিয়ে বেলে নিব। অল্প অল্প আমার আলু চাটনিটা বেরিয়ে গেছে। তো আমার রুটি হয়ে গেছে, দেখতেই পারছেন। তো আমার তাওয়াটাও গরম হয়ে গেছে। এবার আমি পরোটা দিয়ে দিলাম। আমি যতই বলি আমার রুটি কখনোই গোল হব না, ভারতের ম্যাপ হব। তো এভাবে আমি ভেজে নিব, সবগুলো ভেজে নিব। কি সুন্দর কালার এসেছে, দেখতেই পারছেন। তো দেখতেই পারছেন আমি সবগুলো ভেজে নিয়েছি। এইভাবে সবগুলো কালার একই হয়েছে। তো কি সুন্দর নরম হয়েছে, দেখতেই পারছেন। হাতের মুঠো এসে পড়ে সবগুলো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিবেন।